কোরিয়ার পাহাড়ে নানান। হ্যালো সবাই, কেমন আছেন? আমি কল্পনা, সাউথ কোরিয়া থেকে। এই যে মাশরুম দেখতেছেন, এটা হচ্ছে ফেঙি ফসক। তা আমি এই যে দাগ দেওয়াই রয়েছে, দেখছেন কেমন একটা বাউন্ডারি দাগ, যেখান থেকে দেখা যাইতেছে ঠিক ওইখান থেকে কাট দেবো। তাইলে হয় কি, অনেক নরম নরম থাকে, এটা খাওয়া যায়। আর ঠিক এর ভেতরের এই পার্টগুলো এত শক্ত হয়, দেখেন এইখান থেকেই শক্ত, খোলা যাচ্ছে না, দেখছেন। আর এইখান থেকে তাও নরম, আমার মনে হয় যে না আরও কেটে ফেলাই দেবো, এরকম ফেলাই দেবো। এগুলা কড়াইটা ধুয়ে নিয়ে আসছি, আগে মাশরুম কয়টা দিয়ে নিই, তারপরে তেল দেবো অনেক, কারণ কি এর ভেতরে মাঝে মধ্যে একটু ময়লা ঠেলা পড়ে। তো দেখেন এই যে এইগুলা, এই যে এইগুলো ময়লা না, কিন্তু ওই যে ভিতরে মাশরুমের ভিতরে, বুঝছেন তো, ওইগুলো একটু বাইসা, এই যে দেখেন এরকম। এই মাশরুমটা আমার অনেক পছন্দের, এইটার নাম হচ্ছে ফেঙি। আমি নিচে আবার বেগুন পোড়াইতেছি, মানে চুলার নিচে যে আছে পোড়ানোর জায়গা। তো এই যে হয়ে গেছে, দেখেন কিচ্ছু নাই আর, পরিষ্কার। এগুলো একটু ভেঙে ভেঙে দিলাম, খাইতে সুবিধা হয়, মানে ছিঁড়ে ছিঁড়ে দিলাম এরকম, খুলে খুলে এরকম। তা হাত দিয়ে দিলে এমনি হয়ে যায়, যে এক হাত দিয়েই। এখন তেল দিয়ে দেবো, দেখেন ঠিক ঘুরাইয়া এই যে দিলাম তেল। লবণ দেব সামান্য, খুব বেশি না। এইবার চুলা ধরাই দিলাম, মোটামুটি আছে, হোক। এই দেখেন একটুক্ষণ জাল দিলেই কিন্তু এটা একেবারে নরম হয়ে আসতেছে, কোনোই নাই। এই দেন আর একটা পাইছি খুঁজছে, এখন জাল দিছি তারপরে। এইটা কোনো কথা? এইটা কোনো কথা হলো? দেখেন নরম হয়ে গেছে। এখন তো আমি এটারে এই যে ভাজা দেব, জালও একটু বাড়াই দেব। প্রথমে তো একেবারে নিবু আছে দিছিলাম, তারপরে এই যে মিডিয়াম, তারপরে এই যে এখন জাল তো বাড়াই দিলাম। এই ফসতটা বা আমরা বলি ফসত, এই মাশরুমটা ভাজা করতে খুব বেশি একটা সময় লাগে না। দেখেন আমার এই গ্যাসের এই পাশে আজকে মুছতে হবেই হবে। আজ 5 দিন ধরে জিউ ঘরে, আমি ভুড়ি ভাজা করতে করতে দেখেন এই 5টা দিনই ওর ভুড়ি। এইবার স্কুল থেকে আসতে আসতে বলতেছে ওর ভাত ভাজা খাইতে ইচ্ছা করে, ভুড়ি ভাজা খাইতে ইচ্ছা করে, মানে যা যা বলছে এই দুইটাই খাবার তার ভিতরে। আরেকটা বলছিল যে নেমনিয়ান, যেটা হচ্ছে ঠান্ডা নুডলস, এই গরমের। ভাজা করতে করতে নিচে এরকম একটু লাল লাল হবে, আমার এইভাবে ভাজাটাই পছন্দ হবে, মানে যতক্ষণ পর্যন্ত লাল না হবে। আবার অনেকে আছে শুধুমাত্র ওই যে লাল হওয়ার আগেই নামাই নেয়, আর আমার হচ্ছে এরকম লাল লাল হবে। একটু পর পর এরকম নাড়াই দেবো, আর এই যে উল্টাই দিলে পরে লাল লালগুলো এই যে দেখেন খাইতে যে কি টেস্ট লাগে। এই মাশরুম দেখছেন কতগুলো মাশরুম একটু হয়ে গেছে। এই মাশরুমটা আমার অনেক পছন্দের। কি সুন্দর ভাজা হইতেছে, লাল লাল। এই দেখেন কত সুন্দর লাল লাল হয়েছে। এইবার চুলা নেবাই না, চুলা নেবো না, এটা নামাই নেবো। হয়ে গেছে এই মাশরুম ভাজিটা, হয়ে গেছে। এইবারে মাশরুম ভাজিটা নামাই নেব। এই হচ্ছে মাশরুম ভাজা। জীবনের এই স্বপ্ন সত্যি যেন হয়। এই হইতেছে মাশরুম, দেখছেন কতটুকু হয়ে গেছে, খুব বেশি হইল না, এইটুক ছাড়া। কে কে মাশরুম খাইতে পছন্দ করেন আজকে কিন্তু অবশ্যই চলে আসবেন মাশরুম খাইতে। আর আমার গ্যাসের চুলা দেখে কেউ কিছু মনে করেন না, আমি প্রচুর রান্না বান্না করতেছি আজ কয়েকদিন ধরে, সুতরাং পরিষ্কার করার টাইম পাচ্ছি না। কেন টাইম পাইতেছি না? ওই যে বললাম না, আমি একটু অলস। আর যারা বলবেন যে পরিষ্কার করার কথা, একটু বাজে কমেন্ট করবেন, তারা আসবেন একটু পরিষ্কার করে দেবেন। হাফওয়ার্ডের ঘরে একটু কাজ করলেন। যে একটু তেল আছে ওই তেলেই আমি একটা ডিমা ভাজাই করব। এই ডিমা লবণ দিয়ে দিলাম,
ওই ডিম ভাজা তো তাড়াতাড়ি হয়ে গেল, দেখছেন? জালটা আগে নেবাই দিলে। ওহো ওহো ওহো, পেটা বলে গেলে আমার আবার পছন্দ না, মানে ডিমের পেটা। এই হইতেছে, কই রাখবো? এখানে রাখবো, দেখা যায়। এই হইতেছে, হ্যাঁ হ্যাঁ, ডিমটা এইভাবে রাখতে হবে। এর সাথে কি দেবো? 2টা ঝালমরিচ না দিলেই নয়, ঝালমরিচ দিলাম। ভাত কই? ভাত তো ওইখান থেকে নিতে হবে। ভাত, এই হচ্ছে ভাত। হ্যাঁ, আজকে রুটি নেই, রুটি আমরা খাইয়া বলছি ছুটির দিনে আমরা সবাই মিলে রুটি খেয়েছিলাম। এই হচ্ছে আজকে খাবার। কেমন হয়েছে বলেন? আজকে রাতের মকবাং খাইতেছিলাম আমি, ঠিক আছে? তারপর আসলাম, এই যে আগে ঝালমরিচ খেয়ে নিলাম। এই মাশরুম সেই স্বাদ। হুম, কোরিয়ান চালের আঠালো ভাত। এই মাশরুম আমার এমনি এমনি ভাল লাগে খাইতে, এমনি ভাত ছাড়া। ঝাল। যে কোনো মাশরুমই আমার পছন্দ। কোরিয়ার পাহাড়ে নানান ধরনের মাশরুম পাবেন, অনেকে জায়গায় উঠাই না, সে একই রকম দেখতে, সেম টু সেম, কিন্তু উঠাই না এসে অনেকে ধরা খাইছে, হাসপাতালে ভর্তি হয়েছে। সেজন্য মাশরুম তুলে নিয়ে আসে খাওয়ার থেকে কিনে খাওয়া ভালো। ঝালমরিচ, প্রচুর ঝাল।